ফুটস্টেপে স্বাগতম। এই ভিডিওটির মাধ্যমে 2022 খ্রিস্টাব্দে সিলেটে ঘটে যাওয়া স্মরণকালের ভয়াবহ বন্যার কিছু খণ্ডাংশ চিত্রায়িত করা হয়েছে। নুরস ফাউন্ডেশনের পক্ষ থেকে টাঙ্গাইল টিম গিয়েছিল বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণের জন্য। এতে ছিল হাসান আহমেদ, রাশিদুল ইসলাম এবং আমি বেলাল হোসাইন। স্থানীয় বাজার থেকে পাইকারি দামে পেঁয়াজ, চাল, ডাল, তেল সহ আরও বিভিন্ন ধরনের খাবার সামগ্রী আমরা কিনে নেই। সিলেটের বিখ্যাত ব্যক্তি আম্মার ভাই তার টিম নিয়ে আমাদেরকে প্যাকেটজাতকরণে সাহায্য করেন। তাদের অক্লান্তকর পরিশ্রমে আমরা প্রায় মধ্যরাত পর্যন্ত প্যাকেটের কাজ করতে থাকি। এখানে বিভিন্ন ধরনের সামগ্রী একত্র করে প্যাক করা হয়েছে। সামগ্রীগুলো প্যাক করা শেষ, এবার পৌঁছে দেওয়ার পালা। সমস্ত পণ্য সামগ্রীগুলো আমরা দুটো পিকআপে করে বোঝাই করতে থাকি। একে একে হাতে হাতে কাজ করছে সবাই। ইফতি ভাই সিলেটের এবং আমাদের টাঙ্গাইল টিম থেকে সাথে ছিলেন আব্দুল আহাদ, সাথে আছেন মেহেদি। সামগ্রীগুলো প্যাক করা হয়ে গেলে আমরা পিকআপে করে সেগুলো নিয়ে যাই আরও কয়েক কিলোমিটার দূরে। পিকআপ থেকে সেগুলো আবার ছোট লঞ্চে ওঠানো হতে থাকে। পিকআপে করে খাবার সামগ্রীগুলো নিয়ে আমরা ছোট একটি নৌকোয় তুলতে থাকি। সকলে মিলে হাতে হাতে কাজ করে সবগুলো আমরা নৌকায় বোঝাই করে নেই। অতঃপর আমরা যাত্রা করি বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য। সিলেটের মূল শহর থেকে এটি অনেক দূরে অবস্থিত। আমরা বেশ কয়েক কিলোমিটার এই পানিপথে চলে যাই। চারিদিকে শুধু পানি আর পানি। একটি ন্যাড়া বটবৃক্ষের নিচে দেখা যাচ্ছে একটি লোক কাজ করছেন। এটি মূলত একটি রাস্তা ছিল, কিন্তু পানিতে আজ ডুবে আছে। বিস্তীর্ণ জলরাশির বাড়ির পাশে রয়েছে একটি তালাবদ্ধ মসজিদ। বন্যার কারণে এখানেও নামাজ পড়াটা বন্ধ হয়ে আছে। আমাদের ত্রাণ সামগ্রীগুলো দেখে চারপাশ থেকে ধীরে ধীরে ছোট ছোট নৌকায় করে এগিয়ে আসতে থাকে ত্রাণ সামগ্রীগুলো নেওয়ার জন্যে। ছোট ছোট বাচ্চারা সহ বৃদ্ধরাও ভিড় জমায় ত্রাণ সামগ্রী নেওয়ার জন্যে। সিলেট শহর থেকে আরও কিছু স্বেচ্ছাসেবী সংগঠনের লোক আসে ত্রাণ সামগ্রী বিতরণের জন্য। আমাদের নৌকোকে ঘিরে আস্তে আস্তে বিভিন্ন এলাকা থেকে ছোট ছোট নৌকায় করে ত্রাণ সামগ্রী নেওয়ার জন্য চলে আসছে। এমন অনেক বাড়ি আছে যেখানে লঞ্চ বা স্টিমার নিয়ে যাওয়া সম্ভব নয়। সরকারি বেসরকারি সহ বিভিন্ন ধরনের স্বেচ্ছাসেবী সংগঠন এগিয়ে আসে এই ত্রাণ সহায়তার জন্য। এখন চলে এসেছি 5 থেকে 7 কিলোমিটার দূরত্বের একটি বাসায়। এরকম ছোট ছোট নৌকায় তারা চলাচল করছেন ত্রাণ সামগ্রী নেওয়ার জন্য। চারপাশে শুধু পানি আর পানি। গৃহবন্দী অবস্থায় এরা জীবনযাপন করছেন। এমন দুর্গম এলাকাতে কোনো মিডিয়ার লোকও আসতে পারেনি। অথই পানির বুকে তলিয়ে গেছে শত শত বাড়িঘর। বিস্তীর্ণ জলরাশির মধ্যে যেন শৈবাল ভাসছে। এগুলো দেখে বাড়ি বলে চেনার কোনো উপায় মাত্রটি নেই। সূর্য যখন ঠিক মাথার উপর আমাদেরকে তাপ দিচ্ছে, তবুও থেমে নেই আমাদের ত্রাণ বিতরণের কাজ। শ্রান্ত ক্লান্ত শরীরে কেউ বা ঘুমিয়ে পড়েছে,
ছোটো গ্রাম ছেড়ে আবার চলেছি আমরা আরও অন্য একটি গ্রামের দিকেই। বেলা গড়িয়ে প্রায় দুপুর, চারিদিকে বিস্তর জলরাশি। আমরা এতটা দূর এসে পড়েছি যে এখন ফিরতে গেলেও প্রায় কয়েক ঘন্টার ব্যাপার। চলতি পথে এগিয়ে যায় আরেকজন ব্যক্তিকে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য। বন্যার পানিতে তলিয়ে যাওয়া রাস্তার উপর দিয়ে হাঁটছিলেন তিনি। দূরত্বের কারণে সেটি নিতে অপারগ হন। অতঃপর তার কাছে সেটি পৌঁছে দেওয়ার জন্য আমরা পুনরায় চেষ্টা করি। কিভাবে দিব তাহলে? শত প্যাক করে আছে না আমার বাড়ির সামনে আস্তে আস্তে আপনার ফাইবা ফাইবা। এখান থেকে ছুটে চলেছি আরেকটি দুর্গত এলাকায়। কিছু কিছু দুর্গম এলাকা রয়েছে যেখানে নৌকা তো দূরের কথা, কোনো মিডিয়ার লোকও পৌঁছাইতে পারেনি। সেখানে আমরা ছোট ছোট নৌকায় করে পৌঁছে দিয়েছি ত্রাণ সামগ্রী। ছোট ছোট বাচ্চারা ছুটে এসেছিল সেই ত্রাণ সামগ্রীগুলো নেওয়ার জন্যে। এই গৃহবন্দী মানুষের দ্বারে দ্বারে গিয়ে খাবার সামগ্রীগুলো পৌঁছে দেওয়া ছিল খুবই কষ্টসাধ্য একটি ব্যাপার। যার নৌকা আছে তারা ঘুরে ঘুরে খাবার সংগ্রহ করছে, কিন্তু যাদের নৌকা নেই তারা দাঁড়িয়ে আছে অধীর অপেক্ষায় রাস্তায় রাস্তায়। এমন আবাল বৃদ্ধ বনিতা বানভাসী মানুষের মুখে একটু হাসি ফোটানোর জন্য নূরস ফাউন্ডেশনের কর্ণধার নূর ইজাজ সহ তার সকল সহযোগীকে ধন্যবাদ জানাতে ভুলব না। বেলা গড়িয়ে এখন প্রায় বিকেল। সন্ধ্যা নামার আগে আমাদেরকে ফিরতে হবে এই পথটুকু। চারিদিকে বিস্তীর্ণ জলরাশি, অনেক দূরে চলে গিয়েছি। আমাদের ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার প্রায় শেষ মুহূর্তে আমরা এখন চলে আসব বাসার দিকে। সরকারি সংস্থা ছাড়াও নূরস ফাউন্ডেশনের মতো এরকম আরও স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর এগিয়ে আসা উচিত। মানুষ হোক মানুষের জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।